সারা দেশের ন্যায় নানা আয়োজনের মধ্য দিয়ে যশোরে উপমহাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের 74তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন জেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দরা। সর্বশেষে দলীয় কার্যালয়ে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন, জেলা আওয়ামী লীগের সহসভাপতি হায়দার গনি খান পলাশ, জেলা আওয়ামী লীগের সদস্য সামির ইসলাম পিয়াস, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান, পৌর আওয়ামী লীগের সেক্রেটারি মাহমুদ হাসান বিপু, জেলা ছাত্রলীগের